আসসালামু আলাইকুম। আমি ডক্টর আবুল হাসনাত মহিউদ্দিন, কনসালটেন্ট ও ফাউন্ডার হাসনাত ফিজিওথেরাপি লালমাটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপির উপকারিতা। সাধারণত জীবনযাত্রার মান উন্নতি করে থাকে, ইমিউনো ফাংশনের উন্নতি করে থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে, এছাড়া হজম শক্তি বৃদ্ধি, শরীরের ভারসাম্য রক্ষা করে থাকে। এছাড়াও শ্বাসকষ্ট এবং শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ করে থাকে। সাধারণত গর্ভাবস্থায় এবং সিজার অপারেশনের পরে মহিলাদের যে কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি খুব উপকৃত। সাধারণত ব্যথার কারণে আমাদের সবারই ঘুমের ব্যাঘাত হয়ে থাকে। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি আপনার ঘুমের সমস্যাটাকে দূর করে দিবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।